আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি নূর ইসলাম অনেক দিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আসলে আমার কথাটা হচ্ছে যে আমার ভিডিও যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার কিছুই করতেছেন না, শুধু কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছেন। অন্য যারা ভিডিও ছাড়া ইউটিউবাররা আসলে কন্ট্যাক্ট নাম্বার দেয় না, ফেসবুক পেজ দেয়, অন্য পেজ লিঙ্ক দেয়, তার মাধ্যমে কথা বলতে হয়। আর আমরা আসলে সময় পাই না বলে সেই জন্য ডাইরেক্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। আপনারা ভিডিও একটু নাই দেখেই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলেন। আসলে সবচেয়ে খুশি হতাম যদি নতুন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন দয়া করে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি যদি প্রেস করে দেন, তাহলে আমাদের নতুন যে ভিডিওগুলো আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে পৌঁছায় যাবে। তো আপনারা ওটা করতেছেন না, আপনারা সামান্য একটি ভিডিও দেখেই কন্ট্যাক্ট নাম্বার পাইয়েই কন্ট্যাক্টে কথা বলতেছেন। এই জিনিসটা আসলে অন্য রকমের, কারণ অনেক ভিডিওগুলো আপলোড করা আছে, আমাদের অনেক ভিডিও আপলোড করা আছে। আপনারা ভিডিও আস্তে আস্তে একটা দুটা তিনটা করে দেখলে পরে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন যে আসলে কোন বিষয় আর কি ভিডিওগুলো, কোন বিষয় মেশিনের বিষয়, কোন বিষয়, সব বিষয়েই আমাদের আলোচনা আছে। তো আজ যে ভিডিওটা নিয়ে আসতে যাচ্ছে, কথাগুলো আপনাদের সামনে বলবো, সে কথাগুলো হচ্ছে যে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ঈদের পরে যে ক্লাসটা আমি চালু করতে চাইছিলাম, সেই ক্লাসটা আমার ঈদের পরেই চালু হয়েছে। তো প্রথমে আমার এখানে বর্তমানে আছে দুইজন, একজন আছে নরসিংদী থেকে শামীম ভাই, আর একজন আছে রাজশাহী থেকে রকন ভাই। তো আমার এখানে থাকা খাওয়া সুযোগ সুবিধা সব কিছু দিয়ে সীমিত একটা অ্যামাউন্টে, আমি অন্য ভিডিওতেও বলছি, আজও বলতেছি, যদি কারোর কাজ শেখার ইচ্ছা থাকে আমার এখানে এসে কাজ শিখতে পারেন। আমি শুধু কাজ শিখাই না, আমরা মেশিন সেলফের থেকে শুরু করে অলরাউন্ড। আমাদের কোম্পানি বিজিএমটেক সিএনসি রাউটার মেশিন, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং। তো আপনারা অনেকেই জানেন আমাদের কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আমাদের এই বিজিএমটেক সিএনসি রাউটার মেশিন দেওয়া আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই। তো আমরা এখন কথা বলবো শামীম ভাইয়ের সাথে। সে আমার এখানে এসে কিভাবে কাজ করতেছে, কিভাবে আমার এখানে আসলো, আপনারা সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নরসিংদী থেকে এখানে কাজ শিখতে এসেছি। আমি শামীম। ইউটিউবে আপন.com-এর ভিডিও দেখেছি। তো ওই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল, ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নূর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি ঈদের পরের দিন এখানে কাজ শিখতে এসেছি। নূর ইসলাম ভাই বিজিএমটেক সিএনসি রাউটার মেশিন কোম্পানির প্রতিনিধি। ও ভিডিওটা পুরোটা দেখে ভিডিও শেষে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে আমি কল করি। বিজিএমটেক সিএনসি রাউটার মেশিন কোম্পানির নূর ইসলাম ভাইয়ের সাথে কথা বলার পর বুঝতে পারলাম যে এখানে ডিজাইনের কাজ শেখানো হয়, ডিজাইন এবং অপারেটরের কাজ শেখানো হয়। এই কোম্পানিতে মেশিনও বিক্রি করা হয়। তো ভাইয়ের সাথে যোগাযোগ করার পর জানতে পারলাম যে এখানে অল্প টাকায়, সীমিত টাকায় থাকা খাওয়া সব কিছুর সুযোগ সুবিধা দিয়ে কাজ শেখানো হয়। তারপরে আমি এখানে ভাইয়ের কাছে কাজ শিখতে এসেছি। তো আলহামদুলিল্লাহ এখানে এসে দেখলাম যে ভাই ভিডিওতে যেমনটা বলছে ঠিক তেমনটাই এখানে সুযোগ পাইতেছি। তো এখানে কাজ শেখানোর জন্য আলাদা অফিস আছে এবং থাকার জন্য আলাদা রুম আছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে এখানে। তো আপনারা যদি কেউ কাজ শিখতে চান অথবা মেশিন ক্রয় করতে চান, তাহলে এই কোম্পানি নূর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে লোকেশন দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন বা এখানে কাজ শেখার জন্য আসতে পারবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এতক্ষণে আপনারা বুঝতে পারলেন আমার স্টুডেন্ট শামীম ভাই নরসিংদী থেকে আসছে আমার এখানে, সে কি এরকম সুযোগ সুবিধা পাচ্ছে আপনারা বুঝতে পারলেন। আসলে আমার এখানে সবাই যারা কাজ শিখছে তারা বলে, আর আমি নিজেও বলি, কারণ আমি চাই যে একজন
অনেক দূর থেকে আমার এখানে আসবে, থাকা খাওয়া সব কিছু দিয়ে যদি কাজ শিখতে পারে, সেক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগলো, তাদের কাছেও খুব ভালো লাগলো। আর আমরা তো ভাই জেনুইন কথাবার্তা যত যা কিছু আছে সবই জেনুইন বলি, আমরা আল্লাহর রহমতে সব কিছুই জেনুইন বলি। আমরা কোম্পানির লোক, আমরা অনেক দিন ধরে আমরা মার্কেটে আছি, আর আপনাদের দোয়ায় মার্কেটে থাকবো। তো এখন আমরা কথা বলবো রোকন ভাইয়ের সাথে। দেখি রাজশাহী থেকে রোকন ভাই আমার এখানে কিভাবে আসছে। উনি আসছে ঈদের 2 দিন পরে, 17 তারিখে আমার এখানে জয়েন করছে। তো যদি কেউ আপনারা আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই, কাজ শিখতে পারেন, ডিজাইন অ্যান্ড অপারেটরের কাজ শিখতে পারেন। যদি মেশিং নিতে চান মেশিংও নিতে পারবেন। আর যারা মেশিং নেবেন সেক্ষেত্রে তাদের জন্য আমরা ডিজাইন অ্যান্ড অপারেটরের কাজ শিখাই দেই, ফ্রি সার্ভিস। শুধু সে কি খাবে তার টাকা দিয়ে, হোটেলে খাবে কিংবা আমাদের ম্যাচ চালু আছে ম্যাচেও খেতে পারে। আর ডিজাইন অপারেটরের যে কাজ আমরা যে অ্যামাউন্টটা নিয়ে শিখাচ্ছি এটা তার জন্য মাপ, যদি মেশিং নেয়। আমরা একটা মেশিংয়ের সাথে একটা ডিজাইনের কাজ, একটা ডিজাইনার, একটা অপারেটর ফ্রি, মানে ফ্রি সার্ভিস দিয়ে তাকে আমরা কাজ শিখাই। একটা মেশিংয়ের সাথে একজন ডিজাইনার। যদি কেউ মেশিং নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের সুমন বস, আলামিন বস, ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওনাদের সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের হেড অফিসে যে মেশিন দেখতে পারেন, আমাদের মেশিন কোয়ালিটি কীরকমের, মেশিনের সার্ভিস কেমন, সব কিছুই আপনারা আসলে সরাসরি দেখলে পারা খুব বেটার হয়। আমরা অনেক কথাই বললাম, এখন আমরা চলে গেলাম রোকন ভাইয়ের সাথে। তার আগে একটি কথা, আমার চ্যানেলে যারা নতুন আসছেন এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে সবার আগে আমার এই রকমের ভিডিও আপনারা পেয়ে যান। তো আমার অনেক অনেক ভিডিও আপলোড করা আছে, আমরা ম্যাশিংয়ের বিষয়, কোন বিষয়, সব বিষয়ে আমার আলোচনা আছে, আপনারা দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লতিফুল ইসলাম রোকন, রাজশাহী থেকে। আমি আপন.com-এ ভাইয়ের নূর ইসলাম ভাইয়ের ভিডিওগুলো দেখে অনেক আগ্রহী, তার কাছে এসেছি। তার কাছে আমি ডিজাইনের কাজ শিখছি। তো আপনারা যারা আসতে চান তারা নির্দ্বিধায় আসতে পারেন ভাইয়ের কাছে। ভাইয়ের এখানে থাকা খাওয়ার অনেক সুযোগ সুবিধা, আলাদা অফিস, আলাদা থাকার জায়গা। আর যারা মেশিন নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন তাদের সাথে। নুর ইসলাম ভাই বিজিএম টেক্স রাউটার মেশিংয়ের একজন প্রতিনিধি, কোম্পানির একজন প্রতিনিধি। তো আমি অনেক জায়গাতে ট্রাই করেছি, তো সব জায়গাতে অনেক বিগ অ্যামাউন্টে তারা কাজ শেখায়, স্বল্প অ্যামাউন্টে ভাই কাজ শেখায়। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।